হ্যালো বন্ধুরা, মোবাইল রিপেয়ারিং চ্যানেলে সকলকে স্বাগতম। সো আজ আমরা এই ভিডিওতে দেখব যে এলসিডি ফ্লেক্স কানেক্টরের যদি কখনো এই বেসগুলো ভেঙে যায় কিংবা বেসগুলোতে কোনো কাজ হচ্ছে না, তখন আমরা ফ্লেক্স চেঞ্জ না করে, এগুলো সাববোর্ডের ফ্লেক্স, যদি আমরা ফ্লেক্স চেঞ্জ না করে শুধুমাত্র বেসটা চেঞ্জ করে দিই, ফ্লেক্স ভালো থাকা সত্ত্বেও বেসের কাজ হচ্ছে না, খুব ইজিলি কিন্তু আমরা এই বেসগুলো পরিবর্তন করে নিতে পারি এবং আমাদের কাজ আমরা সাকসেস হতে পারি। সো কীভাবে আমরা ফ্লেক্সগুলো খুব সহজে এবং খুব কম সময়ের মধ্যে চেঞ্জ করতে পারি, এটা আমরা এই ভিডিওতে দেখব। যদি কখনো এলসিডি কানেক্টরের বেস ভেঙে যায়, তখন কিন্তু আমরা এলসিডি কানেক্টরের বেসও চেঞ্জ করতে পারবো এই মেথড অবলম্বন করে। করবো না, আমরা ভিডিওটি শুরু করব। শুরু করার আগে সকলের কাছে রিকোয়েস্ট, চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবে এই ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিও দেখার জন্য। চলুন আমরা ভিডিওটা শুরু করি। এর জন্য আমাদের ভালো মানের একটা সোল্ডারিং আয়রন দরকার হবে। সোল্ডারিং আয়রন দিয়ে কিন্তু আমরা সম্পূর্ণ কাজটা করে ফেলতে পারবো। সহজে কিন্তু এটা আমরা এই জায়গাটাকে ভালোভাবে পরিষ্কার করে নেব। থিনার দিয়ে কিংবা পেট্রোল দিয়ে আমরা ভালোভাবে এটা পরিষ্কার করে নেব। পরিষ্কার করে নেওয়ার পর আমরা যে নতুন বেসটা ব্যবহার করব, নতুন বেসটাতে কিন্তু সর্বপ্রথম সোল্ডিং ধরিয়ে নিতে হবে। আমাদের যে এই কানেকশনের জায়গাগুলো, নতুন বেসের এই কানেকশনের জায়গাগুলোতে কিন্তু সোল্ডিং ধরিয়ে নিতে হবে। লিকুইড যে সোল্ডারিং পেস্ট আছে, সেই সোল্ডারিং পেস্ট দিয়ে এখানে আমরা ভালোভাবে সোল্ডিং ধরিয়ে নেব। এই সোল্ডারিং পেস্ট দিয়ে আমরা এখান দিয়ে সোল্ডিং করে নেব। এরপর আমরা আমাদের যে ফ্লেক্স কানেক্টরের জায়গা আছে, যেখানে বেসটা বসবে, এই জায়গাতেও কিন্তু এই পেস্ট দিয়ে ভালোভাবে সোল্ডিং করে নিতে হবে। সোল্ডিং করে নিয়ে আমরা পুনরায় সেই একই পদ্ধতিতে বেসটা এখানে বসিয়ে দেবো। এটা কিন্তু সুন্দরভাবে এখানে বসে যাবে। কোনো রকম সমস্যা ছাড়া আমরা কিন্তু খুব কম সময়ের মধ্যে এবং সেফ ইজিলি এটা কিন্তু আমরা পরিবর্তন করে নিতে পারি আমরা, এবং যে সমস্যাটা ছিল সমস্যা থেকে আমরা সমাধান পেতে পারি। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিতে ভুলবে না। চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। সো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকবেন।